কই গান গাচ্ছ না তুমি? গান গাও, কি গান গাচ্ছিলে সেটা গাও। কি কি স্টাইলে বসতে পারো দেখাও তো তুমি। তুমি কি কি স্টাইলে বসতে পারো এটা দেখাও তো। কি কি স্টাইলে বসতে পারো ওইটা দেখাও তো। ওইখানে বসো। এই একটা স্টাইল। তারপরে ও এই আর একটা স্টাইল। ঠিক আছে, তো দুইটা স্টাইল পাইলাম। তারপরে আরো আছে। ও এটা বারবার দাঁড়াইয়া নাও। ওরে বাবা, ওরে বাবা। আর কোন স্টাইল আছে? আর কি আছে? ঠিকভাবে বসো। ওরে ওইটা একটা স্টাইল। দেখি কই দুইটা পা কোথায়? ওইখানে দুইটা পাই। ঠিক আছে, তারপরে চোখ কিছু দেখা যাচ্ছে না তোমার। সুন্দর হয়েছে। আরো কোন স্টাইল আছে? হ্যাঁ, আরো কোন স্টাইল আছে? এটা হচ্ছে আর একটা স্টাইল। এটা আসলে কিভাবে বসে সেইটা বলো। এটা আসলে বসে কিভাবে? যেভাবে বসা উচিত সেটা কিরকম? ও এইরকম বসা উচিত। এইটায় এইরকম বসা উচিত। আমরা তো তা জানতাম না যে এরকম বসা উচিত। আমরা তো এরকম জানতাম, এইমাত্র যেটা বসে বললেন না ও এরকম বসে সেটা জানতাম। হয়েছে, সব স্টাইল বসা হয়েছে। এইটাও একটা স্টাইল। স্টাইল হাত ছাড়া। ওদিক ঘুরে ওদিক এদিক ফিরে করলাম, ভালো হয়েছে। ওই পাশে দাও, ওই পাশে দিয়ে তারপরে তখন তো মুখ দেখা যায় না, ওই সাইডে গেলে মুখ দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ করো। আবার পড়ে যায়ও না, ঠিক করে। এই স্টাইল। ও বাবা, ঠিক আছে। আরো আছে। 10টা তো বেজেই গেছে। 10:30 বাজাই দেবো স্টাইল দেখাইতে দেখাইতে। আচ্ছা, হয়েছে হয়েছে। আর বাপু দরকার নাই আমার স্টাইল দেখার। তোমার স্টাইল দেখতে যে এসে তুমি পড়ে যাবা। না বাপু, আর দেখার দরকার নাই আমার।